প্রত্যেকটা বাসাতে দুটো করে ডিম দিয়ে দিচ্ছি। বেশ মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা কত সেমাই। আজকের এই সেমাই দিয়ে আমি আপনাদেরকে গাছে থাকা পাখির বাসা রান্নাঘরেই বানিয়ে দেখাবো। কিভাবে পাখির বাসা আজকে রান্নাঘরে বানাই পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আর আমার হাতে অনেক রকমের মশলা দিয়েছি, বাড়ির কাঁচা লঙ্কা। বন্ধুরা আজকের আমি আলুটাকে ঠিক নতুন আলুর মতন এইরকম বটির সাহায্যে চেঁচে দিচ্ছি। এই যে পুরোনো আলু নাকি ছাল ওঠেনি, এই তো কত সুন্দর ছাল উঠে যাচ্ছে। ভেবে নিশ্চয়ই অবাক লাগছে যে সেমাই দিয়ে আমি কিভাবে পাখির বাসা রান্নাঘরে বানাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। মামুনাটা ধরে দাও। পাখির বাসা বানানোর জন্য প্রথমে কয়েকটা আলু কেটে নিয়েছি, এগুলো সেদ্ধ করে নেব। আজকের পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কাটতে হবে, যেমন চানা মশলা খাওয়া হয় ছোট ছোট করে কেটে দেয়, আজকের আমি সেইভাবেই কেটে নিচ্ছি। দেখো মা, আলুগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম সুন্দর সেদ্ধ হয়েছে, নামিয়ে নেব। এই রেসিপির জন্য কিন্তু একটু বেশি করেই আলু সেদ্ধ করতে হবে। সেদ্ধ করে রাখা আলুগুলো এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাছের কাঁচা লঙ্কা এগুলো একদম গোল গোল হয় আর বড়ও হবে, তাই আমি 4টে তুলে আনছি। বৌমা আজকে সিমাই দিয়ে কিভাবে পাখির বাসা বানাবে আমি বুঝতেই পারিনি। তুমি দেখো না কিভাবে সিমাই দিয়ে পাখির বাসাটা বানাই। আর আজকে পাখির বাসার মধ্যে মানে ডিমও থাকবে, ছোট্ট ছোট্ট দুটো ডিম থাকবে, দেখতে খুব ভালো লাগবে। তাহলে কি দিয়ে ডিম বানাবে? দেখো না কি দিয়ে বানাই। আচ্ছা, এই কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আলুটা দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছে। এবারে এর মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। বন্ধুরা এই রেসিপিতে আমি কিন্তু পনির ব্যবহার করছি না, আপনারা চাইলে আলুর সঙ্গে একটু পনিরও দিতে পারেন। কিছুটা গোলমরিচের গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নেব। সব মশলা কিন্তু খুব ভালো করে আলুর সঙ্গে মাখতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা আলুর ডো তৈরি করে নিয়েছি। এবার আমি হাতটা পরিষ্কার করে এসে আপনাদেরকে পাখির বাসা বানানোর পুরো প্রসেসটা বানিয়ে দেখাবো। এবারে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, এবারে 2 চামচ ময়দা দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এবারে এখান থেকে অল্প একটু লেচি কেটে নেব। দেখুন ঠিক এতটার মতো লেচিটা আমি কেটে নিয়েছি। এবারে 2 হাতে ভালো করে গোল করে নিয়ে পুর পিঠা বানানোর জন্য বা পুলি পিঠা বানানোর জন্য যেরকমভাবে একটা গোল করে ওরকমভাবে কিন্তু আমাদেরকে গোলটা করে নিতে হবে। এই যে দেখুন এরকমভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে। এই আলুর লেচিটা ঠিক এতটা করে কেটে নিচ্ছি, দিয়েই পাখির বাসাটা বানাবো। এই দেখুন একদম গোল করে নিয়েছি। তালার দিকটা একটু ভারী মতন রাখতে হবে, তাহলে খুব সুন্দর বসবে। এই যে দেখুন বন্ধুরা আমি কিন্তু পাখির বাসার মতো এটাকে আমি শেপ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এই যে কর্নফ্লাওয়ার আর ময়দার যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেবো। মানে অল্প করে একটু ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা এরকম দিয়ে এর গা থেকে ভালো করে ঘুরিয়ে নেব। চারিদিকটা এরকমভাবে দিয়ে দেবো। এবার এখানে যে সেমাইটা রেখেছিলাম এর ওপরে আমি বাসাটা দিয়ে দেবো, দিয়ে ওপর দিয়ে ভালো করে সেমাইটা দিয়ে দেবো। এই যে এই দেখুন যতটা জড়েছে বাদ বাকি এক্সট্রাটা আমি ফেলে দেবো। একটু হাত দিয়ে চেপে দেবো, কিছুটা জড়ে যাবে আর বাদ বাকিগুলো আমি ফেলে দেবো। এই যে দেখুন কত সুন্দর পাখির বাসার মতো দেখতে লাগছে। দেখুন একদম অরিজিনাল পাখির বাসার মতোই লাগছে। দেখুন বন্ধুরা কত সুন্দর বানিয়েছি। এদিকে আমিও একটা বানিয়ে দেখি। দেখো কাঠটা ভালো হয়েছে। দেখো বন্ধুরা কমেন্ট করে জানাবেন তো যে কাঠটা ভালো হয়েছে। একসঙ্গে দুজনেই বলছি, একসঙ্গে না একসঙ্গে। এই দেখো
এরকম দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তবে সেমাইগুলো এর গায়ে জড়বে। বন্ধুরা এরকম সুন্দর পাখির বাসা আপনারা দেখেছেন কিনা কিন্তু আমাকে সেটাও জানাবেন কমেন্ট করে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন পাখির বাসাগুলো। দেখুন বন্ধুরা আরো একটা পাখির বাসা বানিয়ে ফেলেছি। একই রকম ভাবে আমি 5টা পাখির বাসা বানিয়ে ফেলেছি। এবার এগুলোকে তেল দিয়ে ভাজবো। এবারে আমি এই পাখির বাসাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বেশি দেবো না, 2টো করেই ভাজবো। হালকা করে একটু লৌটে দাও মা। হ্যাঁ কি সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ লাগছে দেখতে। ঝুড়িটা কেমন হয়েছে, অসাধারণ, পুরো একটা ঝুড়ি তৈরি হয়েছে যেন। দেখুন বন্ধুরা দুটো পাখির বাসা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে শুধু দেখুন, একটাও ভাঙেনি না। এই পাখির বাসা দেখে একটা কথা মনে পড়লো, আগে খড়ের ঘর ছিল, হ্যাঁ তখন সেই ছোট ছোট ওগুলো না বুলবুলি চড়ুই পাখি। চড়ুই পাখি পুরুত পুরুত করে ঘরে ঢুকতো। বন্ধুরা কি সুন্দর দেখতে, এত টুকুটুকু দেখতে এত সুন্দর। তার আবার গল্প আছে, চড়ুই পাখির ধান নিয়ে যাদের ছোট্ট বাচ্চাদের দাঁত ভাঙে, দাঁত উঠেনি, সেই ধান নিয়ে ওইটাকে খুঁড়িয়ে দিলে নাকি দাঁতরা বেরিয়ে যায়। এইগুলো আমার ঠাকুমা সবাই বলতো। উল্টে পাল্টে লাল করে ভাজবো। বন্ধুরা খড়ের ঘরে সেই ছোট ছোট পাখির বাসাগুলো দেখতে যতটা সুন্দর লাগে, আমি আজকে যে পাখির বাসাটা বানিয়েছি সেটা কিন্তু ততটাই সুন্দর দেখতে আর হয়েছে। সেম একদম একই রকম দেখতে হয়েছে। তারা যেমন ছোট পাখি ছোট বাসা বানছে। আর একটা মাত্র পাখির বাসা আছে, এটা ভাজলে পাখির বাসা ভাজা হয়ে যাবে। প্রত্যেকটা বাসা দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, একদম অরিজিনাল বাসার মতোই দেখতে হয়েছে। কিছুটা আলুর মাখা রেখে দিয়েছে বৌমা, এটা থেকে আমি ডিম বানিয়ে নেব, ছোট্ট ছোট্ট পাখির ডিম। এইভাবে নিয়েছি, এইবারে হাতের তালুতে এরকম গোল করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ডিমগুলো বানিয়েছি। বন্ধুরা ডিমগুলো কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারে হালকা করে একটু ডুবিয়ে নিয়েছি। এবারে তেলে হালকা করেই ভেজে নেব। লাগতে থাকে। পাখির বাসাটাকে হালকা করে একটু ডেকোরেট করে দিচ্ছি যাতে অরিজিনাল পাখির বাসার মতো দেখতে লাগে। এই যে কয়েকটা কারি পাতা আমি এরকম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুদিনা পাতাও দিতে পারেন। ছোট ছোট ডিমগুলো বানিয়েছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। প্রত্যেকটা বাসাতে 2টো করে ডিম দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা একই রকম ভাবে কিন্তু আমি প্রত্যেকটা বাসাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই ডিমগুলো দেওয়ার পরে কিন্তু একদম অরিজিনাল বাসার মতোই দেখতে লাগছে। বন্ধুরা এত সুন্দর দেখতে হয়েছে, মানে খাবার থেকে দেখেই মানুষের মন ভরে যাবে, এত অসাধারণ দেখতে লাগছে তাই না মা? দারুণ হয়েছে। এই না মা খেয়ে দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার একটু খেয়ে দেখি। বেশ মুচমুচে হয়েছে। আর দেখুন ভেতরেটা ভাজার পরে কত সুন্দর দেখতে লাগছে, যে পুরো যেন সাজিয়ে রাখি বাড়িতে। ঠিক বলেছো। দারুণ হয়েছে কিন্তু। সিমাইগুলো এত মুচমুচ করছে, দেখতে তো সুন্দর হয়েছে, আর আলুর পুরটা এত সুন্দর মাখছে, খেতেও খুব ভালো লাগে। খুবই ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কোনো রেসিপি বানিয়ে দেখানোর জন্য। তো আজকের এই পাখির বাসার রেসিপিটা কিন্তু খুবই নতুন একটা রেসিপি। তো আজকের এই পাখির বাসার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।